খড় ঘাস কাটা মেশিন, মডেল মাওয়া। সুবিধাসমূহ: মাওয়া ইঞ্জিনিয়ারিং এর অত্যাধুনিক এই বিড়ি খড় ঘাস কাটা মেশিন গবাদি পশু পালনকারী ও খামারি ভাই বোনদের জন্য ব্যবহারে খুবই উপযোগী। অনায়াসে কাঁচা ও শুকনা ঘাস, খড়, গাছের কচি ডাল কেটে গবাদি পশুর খাদ্য তৈরি করা যায়। কর্তনকৃত ঘাস ও খড়, গাছের কচি ডাল 1.5 সেন্টিমিটার করা যায়। ঘন্টায় 300 কেজি শুকনা ঘাস ও 900 কেজি কাঁচা ঘাস কাটা যায়। বড় ভুট্টা গাছ সাইজ করে প্যাকেটজাত করে বাণিজ্যিকভাবে গবাদি পশুর খাদ্য যোগান দিয়ে অর্থ উপার্জন করা যায়।